বন্যার পানি নেমে যাওয়ার পর পার্বত্য জেলা বান্দরবানে ভয়াবহ ক্ষয়ক্ষতির চিত্র উঠে এসেছে। 1997 সালে বন্যার পর এত ক্ষয়ক্ষতি আর হয়নি বলে জানান প্রশাসনের কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা। এবার অন্তত 3 লাখ মানুষ ও কয়েকশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে জেলায়। বান্দরবান প্রতিনিধি মিনারুল হকের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জাহিদুল আলম। সাঙ্গু মাতামুহুরী নদী বেষ্টিত পার্বত্য জেলা বান্দরবান। বর্ষার সময় খরস্রোতা এসব নদী দিয়ে প্রবল বেগে পাহাড় থেকে পানি নেমে এসে প্লাবিত হয় নিম্নাঞ্চল। তবে এবারের পাহাড়ি ঢল ছিল নজিরবিহীন। পাহাড় ধস ও ফাটল দেখা দেয় বান্দরবানের সাথে রুমা ও রেয়াংছড়ি উপজেলার সড়ক যোগাযোগ 1 সপ্তাহ ধরে বন্ধ রয়েছে। জলমগ্ন শহরে এরই মধ্যে ধ্বংস হয়েছে কয়েক হাজার বাড়িঘর ও স্থাপনা। চাউল, ডাল, সবজি এগুলো কিনতে পারতেছে না। আর আমাদের যে কলা, পেঁপে এগুলো বিক্রি করতে পারতেছে না। আমাদেরকে অনেক কষ্ট করে বান্দরবান যেতে হয় এবং সেখান থেকে মালগুলো নিয়ে আবার অনেক দূর ঘুরে আমাদেরকে নিয়ে আসতে হয়। বান্দরবান টু চিম্বুক, বান্দরবান টু রুমা, বান্দরবান টু নীলগিরি থানচি রোডটা আমরা ক্লিয়ার করার জন্য চেষ্টা করছি সর্বোচ্চ। সড়ক জনপদ ও স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের প্রাথমিক হিসেবে 215 কিলোমিটার কাঁচা পাকা সড়ক বিধ্বস্ত হয়েছে এবারের বন্যায়। বিনষ্ট হয়েছে 2টি বিদ্যুৎ উপকেন্দ্র সহ বেশ কিছু সরকারি স্থাপনাও। নষ্ট হয়েছে 9,500 হেক্টর জমির ফসল। যে ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে সেগুলো হচ্ছে ল্যান্ডস্লাইড বিভিন্ন অংশে, এছাড়া আমাদের ড্রেনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক জায়গায় আমাদের সড়ক বাদ ধসে গিয়েছে। আমরা এখন স্বল্পমেয়াদী যে জরুরি পদক্ষেপগুলো আছে সেগুলো গ্রহণ করছি। জেলা প্রশাসক জানান, বন্যায় বান্দরবানের ভয়াবহ এই ক্ষয়ক্ষতির চিত্র সরকারের ঊর্ধ্বতন মহলে জানিয়েছেন তারা। পুনর্বাসনের জন্য বরাদ্দও চাওয়া হয়েছে। যোগাযোগ স্থাপনটি আমাদের এখন মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো আমরা আশা করছি এখানে যারা সংশ্লিষ্ট আছেন তারা অতি দ্রুততার সাথে এটি সমাধান করবেন। আর আমাদের এখন পর্যন্ত আমরা বলতে পারি আমাদের ত্রাণ বা মানবিক সহায়তার কোনো ঘাটতি নেই। যত দ্রুত পুনর্বাসন প্রকল্প শুরু হবে, বান্দরবানের বন্যা ক্ষতিগ্রস্তরা তত দ্রুত ঘুরে দাঁড়াতে পারবেন বলে জানায় সংশ্লিষ্টরা। ব্যুরো রিপোর্ট, ATN বাংলা।